কবুল করো আমার কুরবানি। প্রকাশ পেল শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার গান কুরবানি কুরবানি। চব্বিশ জুন সন্ধ্যা সাতটায় গানটি প্রকাশ পায় অনলাইনে। ঈদের আমেজকে আরো বাড়িয়ে দিতেই তৈরি করা হয়েছে গানটি। আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কুরবানি, এমন কথায় গানটিতে ঠোঁট মিলিয়েছেন শাকিব খান। আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কুরবানি। সুরেলা ছন্দের পাশাপাশি গানটির দৃশ্যায়নেও রাখা হয়েছে উৎসবের আমেজ। গানের কথার মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে জীবনের নানা সমস্যা থেকে পরিত্রাণ চাওয়া হয়েছে। গানটি প্রকাশের মাধ্যমে কোরবানি ঈদে মুক্তি প্রতীক্ষিত শাকিব খানের সিনেমার প্রথম কোনো গান প্রকাশ পেল। তবে ইউটিউবে গানটির বিবরণে এর সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পীর তথ্য দেওয়া হয়নি। এর আগে প্রিয়তমা সিনেমায় শাকিব খানের ফার্স্ট লুক টিজার প্রকাশ পায়, সেটি সব মহলে বেশ প্রশংসিত হয়। তবে সবচেয়ে আলোচিত হয় সিনেমাতে শাকিব খানের বৃদ্ধ বয়সের লুক, যা দেখে অনেকে বিশ্বাসই করতে পারেননি যে তিনি শাকিব খান। প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইথিকা পাল, আরও আছেন শহীদুজ্জামান সেলিম, লুৎফর রহমান জর্জ, এলিনা শাম্মি সহ অনেকে।